Could you love her? Oh, haunted house. Oh, could you love me now? Introducing the all-new UBON Sound Aqua SP8005 speaker. So hey everyone, welcome to Unboxing Mania 14. Welcome to another budget video. So আজকের ভিডিওটিতে আপনারা পাচ্ছেন UBON Aqua Sound 8005 এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো ফ্রেন্ড, স্পিকারটির স্পেশাল ফিচার্সে আপনারা পাচ্ছেন একটি ক্যারোকা মাইক, যেটা 3.5 mm জ্যাকের সঙ্গে আপনারা পাবেন। তো ফ্রেন্ডস, অ্যামাজন থেকে আমি এই স্পিকারটি পারচেস করেছি মাত্র 1249 টাকা। তো ফ্রেন্ডস, 1249 টাকা দিয়ে এই স্পিকারটি যদি আপনারা পারচেস করেন তাহলে আপনারা ঠকবেন কিনা, বা এই স্পিকারটি আদৌ ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা, তো সেগুলি জানবার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো আনবক্সিং করার আগে প্যাকেটিংয়ে যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি আছে চলুন একবার দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, স্পিকারটির কোম্পানির নেম আপনারা পাচ্ছেন UBON, মডেল নাম্বার পাচ্ছেন সাউন্ড অ্যাকোয়া SP8005। এছাড়া স্পিকারটি আপনারা টোটাল 4টি কালার অপশনের সঙ্গে চুজ করতে পারবেন। প্রত্যেকটি কালার অপশন কিন্তু যথেষ্টই আকর্ষণীয়। তো এখানে আপনারা পাচ্ছেন কিছু স্পেসিফিকেশনস, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। তো এরপর আমি আসছি এমআরপিতে। তো এখানে এমআরপি আছে 2999 রুপিস, যথেষ্ট বেশি প্রাইস আছে। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 1249 রুপিসে, অর্থাৎ 1249 টাকায়। তো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো ফ্রেন্ডস, এরকম একটা প্যাকেটিং কিন্তু আপনারা স্পিকারটিতে দেখতে পাবেন। তো স্পিকারটির সঙ্গে এরকম একটা হোয়াইট বক্স আপনারা দেখতে পাবেন। তো বক্সটা এরপর আমি ওপেন করছি। তো হোয়াট ইজ দিস? তো ফ্রেন্ডস, স্পিকারটির সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি মাস্ক। তো আমার প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আমি মাস্কটা পেয়েছি, জানি না আপনারা পাবেন কিনা। তো এটা কিন্তু একটা গ্রেট অপশন। তো ফ্রেন্ডস, এরপর আপনারা পাচ্ছেন ক্যারোকা মাইক। তো এটা জাস্ট অসাধারণ। তো এটার সাথে কিন্তু আপনারা একটা মাইক পেয়ে যাচ্ছেন। তো এটাকে আমি সাইডে রাখছি। তো ফ্রেন্ডস, এছাড়াও আপনারা পাচ্ছেন একটি 3.5 mm জ্যাক, এবং পাচ্ছেন আপনারা 3 মিটার ওয়্যার, নর্মাল ইউএসবি চার্জিং কেবিল, এবং সবশেষে পাচ্ছেন আপনারা স্পিকার। তো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ UBON সাউন্ড অ্যাকোয়া SP8005, সম্পূর্ণ কমান্ডো কালারের সঙ্গে। তো ফ্রেন্ডস, আমি এই স্পিকারটি কিন্তু এই কালারের সঙ্গে, এই কালারটি আমি পারচেস করেছিলাম স্পেশালি। এটা আমার কিন্তু যথেষ্ট ফেভারিট একটি কালার। তো দ্যাটস অল। এছাড়া কিন্তু আপনারা আর বক্সের মধ্যে কিছু পাচ্ছেন না। তো ফ্রেন্ডস, এরপর দেখে নেওয়া যাক স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউ। তো ফ্রেন্ডস, স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন UBON এর লোগো। এছাড়া থাকছে ডুয়েল স্পিকার। এছাড়া পাচ্ছেন আপনারা স্পিকারটির সম্পূর্ণ ফেব্রিক ফিনিশের সঙ্গে। স্পিকারটির লেফট সাইডে যদি আসা যায়, তো স্পিকারটির লেফট সাইডে কিন্তু আপনারা সমস্ত অপশনাল বাটন এবং পোর্টসগুলি পেয়ে যাচ্ছেন। তো একদম লেফট সাইডে পাচ্ছেন আপনারা পাওয়ার বাটন, থাকছে মোড বাটন, যে বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির বিভিন্ন মোড চেঞ্জ করতে পারেন। এছাড়া থাকছে একদম মিডিলে প্লে এবং পজ বাটন, তার সঙ্গে থাকছে কল বাটন। তো ফ্রেন্ডস, এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় মিউজিককে প্লে এবং পজ করতে পারেন, এবং যে কোনো কলকে আপনারা রিসিভ করতে পারেন এবং রিজেক্ট করতে পারেন। তো এছাড়া আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন। তো এই ভলিউম প্লাস বাটনে যখন আপনারা লং প্রেস করবেন তখন সাউন্ডকে ইনক্রিজ করতে পারবেন, এবং শর্ট প্রেস করে আপনারা কিন্তু ট্র্যাক চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ নেক্সটটাকে যেতে পারবেন। এবং পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন। তো এই ভলিউম মাইনাস বাটনটি যখন আপনারা লং প্রেস করবেন তখন ভলিউম ডিক্রিজ করতে পারবেন বা ভলিউমকে কমাতে পারবেন, এবং শর্ট প্রেস করলে কিন্তু আপনারা প্রিভিয়াসটাকে যেতে পারবেন বা ট্র্যাককে চেঞ্জ করতে পারবেন। এছাড়া পাচ্ছেন আপনারা একটি ইনবিল্ট মাইক। এছাড়া লেফট সাইডে আপনারা পাচ্ছেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, থাকছে চার্জিং LED ইন্ডিকেটর, TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, থাকছে USB পোর্ট, এবং পাচ্ছেন আপনারা অক্স পোর্ট। এছাড়া স্পিকারটির রাইট সাইডে কিন্তু আপনারা কোনো অপশনাল বাটনস বা পোর্টস পাচ্ছেন না। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি স্ট্যান্ড। তো ফ্রেন্ডস, স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো স্পিকারটি কিন্তু একদমই হার্ড প্লাস্টিকের তৈরি না। তো একদম খুব একটা হার্ড কিন্তু নয় স্পিকারটি। তো এছাড়া স্পিকারটির ওয়েট আছে মাত্র 400 গ্রাম। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু স্পিকারটি সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন, এবং স্পিকারটি কিন্তু যথেষ্টই লাইট ওয়েটের সঙ্গে আপনারা পাবেন। তো ফ্রেন্ডস, এই স্পিকারটি আপনারা পাবেন ব্লুটুথ ভার্সন 5.0 সাথে। এছাড়া স্পিকারটির ওয়াট আছে 6 ওয়াট, অর্থাৎ স্পিকারটি মাত্র 6 ওয়াটের একটি স্পিকার। এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 1200 mAh এর ব্যাটারি। এছাড়া স্পিকারটির প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 6 আওয়ার্স, এবং চার্জিং টাইম আপনারা পাচ্ছেন অনলি 2 আওয়ার্স। এছাড়া স্পিকারটির স্পেশাল ফিচার্সের কথা যদি বলা যায়, তো স্পিকারটির সঙ্গে আপনারা পাচ্ছেন একটি ক্যারোকে মাইক্রোফোন, যেটা কিন্তু এই স্পিকারটির স্পেশাল ফিচার্স। তো ফ্রেন্ডস, স্পিকারটির একদম লেফট সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। তো ফ্রেন্ডস, এই পাওয়ার বাটনটি প্রেস করছি। ব্লুটুথ মোড। তো
তো ফ্রেন্ডস 2-1 সেকেন্ড প্রেস করে রাখার পর কিন্তু আপনারা দেখবেন স্পিকারটির পাওয়ার অন হয়ে যাবে এবং এখানে একটি ব্লু কালারের এলইডি ব্লিঙ্ক করবে। তো ফ্রেন্ডস এরপর আমি স্পিকারটির মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি চেক করব। তো এখানে আপনারা পাচ্ছেন মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটি আমি এরপর 3.5 mm যে জ্যাকটা তার সঙ্গে আমি সেট করছি। তো ফ্রেন্ডস সেট করার পর আপনারা মাইক্রোফোনটিতে পাবেন একটি পাওয়ার অন অফ বাটন। তো এরপর আমি পাওয়ার বাটনটি অন করছি। তো এরপর আপনারা যে সাউন্ডটা শুনবেন এটা কিন্তু সম্পূর্ণই মাইক্রোফোনের সাউন্ড। তো ফ্রেন্ডস আমি এখন মাইক্রোফোনে কথা বলছি। তো ফ্রেন্ডস আপনারা যে সাউন্ডটা এখন শুনছেন সেটা কিন্তু সম্পূর্ণ মাইক্রোফোনে। তো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা আপনাদের কেমন লেগেছে। তো ফ্রেন্ডস এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশনস পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস স্পিকারটির মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা আপনারা শুনলেন। তো ফ্রেন্ডস যথেষ্ট অ্যামেজিং একটা স্পিকার কিন্তু আপনারা ইউবনের থেকে পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস আমি অলরেডি স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো বলে। আর আপনারা এখন যে সাউন্ড কোয়ালিটিটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমে। Could you love her? A haunted, haunted house. Oh, could you love me now? A haunted, haunted house. A haunted, haunted house. If you just let me out. A haunted, haunted house. Broken windows and a warning scribbled on my wall saying that you better turn around. You're the people try to burn me down. You're cool, you could you love me once in the coffins and the doors try to break me like a curse. You know that will never work. I'm a little bit scared, dancing on the verge. সো ফ্রেন্ডস দিস ইজ অল নিউ ইউবন সাউন্ড অ্যাকোয়া SP8005। তো ফ্রেন্ডস আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতেই কিন্তু আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো ফ্রেন্ডস স্পিকারটির সাউন্ড কোয়ালিটিতে আপনারা পাবেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই লাউড এবং ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতেই কিন্তু আপনারা স্পিকারটির সাউন্ড কোয়ালিটি যথেষ্টই লাউডের সঙ্গে পাবেন। তো ফ্রেন্ডস স্পিকারটির সাউন্ড কোয়ালিটির কথা বাদ দিয়ে আমি স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা বলি। তো ফ্রেন্ডস স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু একদম নর্মাল আপনারা পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন সাইডের পার্টগুলো একটু টান দিলেই কিন্তু ওপেন হয়ে আসছে এইভাবে। তো ফ্রেন্ডস স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু আমার খুব একটা বেটার বলে মনে হয়নি। তো ফ্রেন্ডস আরেকটু বেটার কিন্তু স্পিকারটির বিল্ড কোয়ালিটি হওয়া উচিত ছিল। তো ফ্রেন্ডস আপনাদের যদি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি ভালো লাগে এবং ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই স্পিকারটি পারচেস করতে পারেন। এছাড়া স্পিকারটির সঙ্গে আপনারা পাচ্ছেন একটি মাইক, যেটা কিন্তু স্পিকারটির একটা স্পেশাল ফিচার্স বলা যেতে পারে। তো ফ্রেন্ডস এছাড়া আপনারা পাচ্ছেন ইউবনের মধ্যে একটি কোম্পানি। তো যাই হোক স্পিকারটির বিল্ড কোয়ালিটিকে বাদ দিয়ে যদি আপনাদের সাউন্ড কোয়ালিটি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এই স্পিকারটি পারচেস করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা স্পিকারটি পারচেস করে নিতে পারেন। সো ফ্রেন্ডস আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।